দর্শক আজকে আপনাদের দেখাবো সামি ব্র্যান্ডের 14 ইঞ্চি বক্স সিলিং ফ্যান। দর্শক তার আগে আমার মোবাইল নাম্বারটা বলে দেবো। 0177331764019888818 এই নাম্বারে কল করে অনলাইনে করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। দর্শক আজকে আপনাদের দেখাবো থাইল্যান্ডের কোম্পানি সামি ব্র্যান্ডের 14 ইঞ্চি বক্স সিলিং ফ্যান এবং কি দর্শক দেখেন সাইজটা হবে বক্স সিলিং ফ্যান এবং কি লাইটিং রিমোট কন্ট্রোল বক্স সিলিং ফ্যান একদম দর্শক লাইটিং সহকারে এবং রিমোট কন্ট্রোল আপনি রিমোট দিয়ে সুইচ অন অফ করতে পারবেন এবং বাড়াতে কমাতে পারবেন আর রিমোট দিয়ে একদম রিমোট সহকারে বক্স সিলিং ফ্যান। যারা দর্শক ডেকোরেশন করছেন সিলিংয়ে ভালো বক্স ফ্যান লাগাতে চান তারা অবশ্যই সামি ব্র্যান্ডের বক্স ফ্যানটা লাগাতে পারেন নিশ্চিন্তে এবং সাইজটা হবে ফ্যানের সাইজটা হবে দর্শক 14 ইঞ্চি সাইজ। এই ফ্যানের সাইজ ভিতরে যে ফ্যানের সাইজটা দর্শক এই সাইজটা হলো 14 ইঞ্চি। অনেক বাতাস কিন্তু অনেক বাতাস এই দেখেন দর্শক অনেক বাতাস দর্শক এই দেখেন অনেক বাতাস কিন্তু দর্শক বক্স সিলিং ফ্যানে অনেক বাতাস। এই আমি নিজে সাইডে রাখছি দর্শক অনেক বাতাস কিন্তু এবং এটা মুভিং হবে কিন্তু মুভিং হইতে আছে অটোমেটিক মুভিং হইতে আছে আপনি রিমোটে সব কিছু করতে পারবেন। আর ওই ভিতরে ফ্যানের সাইজটা কিন্তু দর্শক 14 ইঞ্চি সাইজ ফ্যানের সাইজটা হলো 14 ইঞ্চি আর পুরো হলো বক্সটার সাইজ। এই বক্সটার সাইজ হলো আপনার 24 ইঞ্চি এদিকেও 24 ইঞ্চি দর্শক এদিকেও 24 ইঞ্চি মানে 24 সিলিংয়ে এটা সিলিংয়ে একটা পারফেক্ট একটা সাইজ আপনার অ্যাকুরেট সিলিং বক্স ফ্যান এটা সাইজটা হবে 24 বক্সের সাইজ হলো 24 আর ফ্যানের সাইজ হলো 14 ইঞ্চি সাইজ মানে দুইটা সাইজ এখানে ভিতরে যে দর্শক ফ্যান আছে ফ্যানের সাইজ হলো 14 ইঞ্চি সাইজ আর বক্সটার সাইজ হলো আপনার 24 একদম সিলিংয়ের সাইজ দর্শক একবারে এবং অরিজিনাল সামি ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যান এবং লাইটিং সহকারে দর্শক আমি রিমোট দিয়ে আপনি সব কিছু করতে পারেন রিমোট দিয়ে। দেখেন আপনি দেখে যে রিমোট দিয়ে লাইট এই যে লাইট অন অফ এই দেখেন লাইট অন অফ এই দেখেন লাইট অন অফ লাইট আছে চারটা লাইট আছে 4 লাইট আছে এই লাইট দিয়ে আপনি অন অফ করতে পারবেন রাত্রেবেলা আপনি লাইট জ্বালাতে পারবেন এবং কি ফ্যানও চালাতে পারবেন সব রকম সুবিধা আছে। আপনি যদি চান যে আমি ফ্যান অফ রাখবো আর সেক্ষেত্রে ফ্যান অফ রাখতে পারবেন। এই দেখেন ফ্যান অফ দর্শক এই দেখেন ফ্যান অফ শুধু লাইট এই দেখেন ফ্যান অফ করে দিয়েছি শুধু লাইট জ্বলতেছে। আপনি যদি চান যে না ফ্যান চালাবো না শুধু লাইট জ্বালাবো সেক্ষেত্রে শুধু লাইট জ্বালাতে পারবেন। আবার যদি বলেন যে দর্শক আমি ফ্যান চালাবো আর লাইট জ্বালাবো না সেক্ষেত্রে আপনি এই দেখেন শুধু ফ্যান এই দেখেন লাইট বন্ধ সব রকম সুবিধা আছে দর্শক একদম যে কোনো জায়গায় যে কোনো সিলিংয়ে একদম ইজিভাবে লাগিয়ে দিতে পারবেন একদম অরিজিনাল সামি ব্র্যান্ডের এবং কোম্পানি কিন্তু অরিজিনাল থাইল্যান্ডের কোম্পানি সামি থাইল্যান্ডের কোম্পানি এবং স্পিড দেখেন তিনটে স্পিড এবং সব কিছু ডিটেলস দেওয়া আছে একেবারে এই দেখেন রিমোট সহকারে এবং সব কিছু দেওয়া আছে এবং বক্স সিলিং ফ্যান দর্শক এবং কি পিছনের ইটা দেখে আপনার পিছনের ইটা একটু দেখে দর্শক এই দেখেন একদম ইজিভাবে লাগাতে পারবেন একদম ইজিভাবে লাগাতে পারবেন। এই দেখেন ক্লিপ সিস্টেম শুধু এটা সরাইয়া শুধু সিলিংয়ে বসাই দেবেন তাইলেই হবে শুধু সিলিংয়ে বসাই দিলে হবে একদম ইজিভাবে বসাই দিতে পারবেন একদম ইজি সিলিং বক্স ফ্যান। যারা ভালো মানের সিলিং বক্স কিনতে চান দর্শক তারা অবশ্যই সামি ব্র্যান্ডের সিলিং বক্স ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নিজে দেয় এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং অনেক বাতাস এবং সাউন্ডলেস শব্দবিহীন বাতাস দর্শক। আর দর্শক আমি তো সেটা রাখছি দেখেন কোনো সাউন্ড নাই একদম সাউন্ডলেস শব্দবিহীন এবং লাইটিং আর রিমোট কন্ট্রোল বক্স সিলিং ফ্যান লাইটিং সিলিং ফ্যান এবং রিমোট কন্ট্রোল দর্শক এটা বারবার মনে রাখবেন। আর দর্শক কোম্পানিতে হতে পারবেন আপনার 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি 5 বছর যে কোনো সমস্যার ফ্রি সার্ভিসিং 5 বছর। আর দর্শক আমার ভিডিও দেখতে কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলা ক্রিয়ার মধ্যে ডেলিভারি কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি।